টোটাল বডি কোনো আইস হবে না। ডাবল ডোরে ডিপে যে স্পেসটা থাকে প্রায় এটা সমান, এটা অনেক বড় ডিপ। আচ্ছা, এটা কত লিটার হবে? কত সুন্দর, এটাও গ্লাস ডোরের ভিতরে। এটা ডোরে একটা ক্রোম করা আছে, এখানে এটা ক্রোম কালার করা আছে, খুবই সুন্দর করা আছে, খুবই চমৎকার। ডিপে লাইট আছে এবং ভেতরের যেটা অ্যালুমিনিয়াম ফয়েল। কম্প্রেসার 12 বছর রিপ্লেসমেন্ট, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর। নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এক্সট্রা কোনো বড় স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন পড়ে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা আসলে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু 20% ডিসকাউন্টে ওয়ালটনের স্ট্যান্ড ফ্রিজ অথবা ওয়ালটনের ডিপ ফ্রিজ যেটাই নেবেন মাত্র 20%, মানে মাত্র না, অনেক বড় একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নর্মালি অনেকেই বলতে পারেন যে ভাই, ওয়ালটনের শোরুম তো আমার বাসার পাশেই আছে, কেন আমি এত দূরে থেকে আসলে ফ্রিজ বা ডিপ ফ্রিজ কিনবো? তো আপনারা যদি মানে একটু যাচাই বাছাই করে দেখেন, কেউ কিন্তু আপনাকে 20% ডিসকাউন্ট দিবে না। তো সেক্ষেত্রে কোম্পানির যে প্রাইস রয়েছে সেই প্রাইস থেকেও কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রোকুইন। এটা হচ্ছে মালিবাগ যে আবুল হোটেল রয়েছে, মালিবাগ আবুল হোটেলের ঠিক উল্টা পাশেই আপনার হচ্ছে এই শোরুমটা। ওভারব্রিজ ধরে আপনারা চলে আসতে পারেন, ওভারব্রিজের একবারে নিচেই কিন্তু অবস্থিত রায়হান ইলেকট্রনিক্স ইলেকট্রোকুইন। তো এখানে এর আগে আমরা আসলে স্ট্যান্ড ফ্রিজ দেখিয়েছিলাম, অনেকেই বলছিলেন যে ভাই শুধু কি আসলে স্ট্যান্ড ফ্রিজে 20% ডিসকাউন্ট দিচ্ছে? না, স্ট্যান্ড ফ্রিজে তো 20% ডিসকাউন্ট পাবেন, সাথে কিন্তু আপনারা ডিপ ফ্রিজের সকল মডেলে আপনারা কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো তাই নিয়ে আজকে কথা বলবো, যারা আসলে ঢাকার বাইরে থেকে আমাদেরকে দেখছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন। তো এর আগেও কিন্তু রাজশাহী, চিটাগং, কুমিল্লা, নোয়াখালী বিভিন্ন জায়গা থেকে তারা আসলে এই ডিপ ফ্রিজগুলো নিয়েছে। তো তারাও কিন্তু 20% ডিসকাউন্ট দেখা যাচ্ছে পেয়েছে। কোম্পানির এমআরপি প্রাইস যেটাই থাকুক না কেন, আপনারা সেটা থেকে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আজকে আমরা ডিপ ফ্রিজ দেখাবো এবং হচ্ছে স্ট্যান্ড ফ্রিজও দেখাবো। নতুন কিছু মডেল এসেছে ইনভার্টার টেকনোলজির, তো সেগুলোই দেখাবো। বর্তমান প্রাইস কি রয়েছে সেটাই আজকের ভিডিওটাতে আমরা জানানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে আসলে ওভারব্রিজটা, আপনারা এটা ওভারব্রিজটা দেখছেন, আর এই হচ্ছে আসলে আবুল হোটেল। আপনারা রাস্তার ঠিক উল্টা পাশে আবুল হোটেল দেখছেন, আর আবুল হোটেলের ঠিক উল্টা পাশে আমরা যদি একটু দেখাই, এই ওভারব্রিজের একবারে নিচ ধরেই আপনারা দেখবেন এটা হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স ইলেকট্রোকুইন। এটাই কিন্তু ইলেকট্রোকুইন এবং হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। দেখেন খুব চমৎকারভাবে আসলে ওয়ালটনের শোরুমের ব্যানার দেওয়া রয়েছে। আশেপাশে কিন্তু অনেকগুলো এইভাবে শোরুম দেওয়া আছে, তারাই কিন্তু হচ্ছে অথরাইজড ডিলার। তো আপনারা নিতে হলে কিন্তু অবশ্যই তাদের কাছ থেকেই এই শোরুমে এসে দেখে শুনে অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন। 217 লিটার, এটা হচ্ছে 217 লিটারের ভিতরে হবে। আচ্ছা, এটা তো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা, এটা তো দেখেন ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। আর এটা হচ্ছে নন ফ্রস্ট, যারা আসলে এটা হচ্ছে ডিপের যে আইস জমে, আইস পছন্দ করে না, এজন্য ডিপে কোনো আইস জমে না, নন ফ্রস্ট ফ্রিজ। আচ্ছা, এটা ডিপের জায়গাটা আমরা দেখাচ্ছি। এটা নরমালে 1টা 2টা 3টা 4টা, এবং এটাতে মজার ব্যাপার হচ্ছে ছোট হলো কোনো কিছুর কমতি নাই। এটা তো একটা ছোট চিল রুম, মানে ফ্রেশ রুম দেয়া হয়েছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এটাতেও কিন্তু দেখেন একটা ফ্রেশ রুম দেয়া হয়েছে, খুবই চমৎকার। আর এটা আমরা যেটা বললাম, যারা একবারে কমের ভেতরে নন ফ্রস্ট চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটার কোম্পানি প্রাইস কত রাখছেন ভাই? কোম্পানি এটা হচ্ছে 29,600 টাকা। 29,600 টাকার উপরে কি 20% ডিসকাউন্ট? 29,900 টাকা ডিসকাউন্টে আমাদের এখানে দাম আসছে 23,900 টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ডিসকাউন্ট দেওয়ার পর হচ্ছে 23,900 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন নন ফ্রস্ট ফ্রিজ। এটা কিন্তু একটা অবিশ্বাস্য হলো সত্য, নন ফ্রস্ট ফ্রিজ কিন্তু এত কমে পাওয়া যায় না, এত কমে কিন্তু পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, ওকে। এটা আপনারা দেখছেন, এটার কালার কি একটাই আছে? এটা আপাতত একটা কালার আছে, আর কালার আসলে অন্য কালার দেওয়া যাবে। সেক্ষেত্রে এটা কত লিটার আমরা আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু আমরা দেখেন 217 লিটার হচ্ছে গ্রস ভলিউম, নেট ভলিউম হচ্ছে 183 লিটার। তো এটা আপনারা দেখছেন নন ফ্রস্ট মাত্র পেয়ে যাচ্ছেন ভাই। প্রাইসটা হচ্ছে 23,600 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে 23,900 টাকা। 23,900 টাকা 20% ডিসকাউন্ট দেওয়ার পর 23,900 টাকা আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমরা তো এতক্ষণ আপনাদেরকে স্ট্যান্ড ফ্রিজ দেখালাম। অনেকেই ডিপ ফ্রিজের জন্য আবার ডিপ ফ্রিজ ডিসকাউন্টে খোঁজেন, তাদের জন্য কিন্তু ডিপ ফ্রিজও রয়েছে ইলেকট্রোকুইন বা রায়হান ইলেকট্রনিক্সে। তো আমরা একবার ডিপ ফ্রিজ সম্পর্কে জানাবো। তো রায়হান ভাই, ডিপ ফ্রিজের কি কি কালেকশন আছে আপনাদের কাছে? ডিপ ফ্রিজের মোটামুটি আমাদের কাছে সবগুলা কালেকশনই আছে। 105 লিটার থেকে শুরু করে 300 লিটার পর্যন্ত সব সাইজে আমাদের কাছে আছে। আচ্ছা, সর্বোচ্চ 300 লিটার পর্যন্ত আছে। 300 লিটার পর্যন্ত আছে। আচ্ছা, আমরা কি একটু ছোট দিয়ে শুরু করি নাকি? হ্যাঁ, ছোট থেকে শুরু। ছোটটা হচ্ছে এখানে। আচ্ছা আচ্ছা, ছোট এটা হচ্ছে 1D5 মডেল,
146 লিটার। এটা ছোটটা হচ্ছে একটু বড় আর কি, 146 লিটার। 46 লিটার, আচ্ছা 146 লিটার। যে ছোটটা পাওয়া যায় ওইটা আমরা রাখি নাই এখানে, বাট ওটা চাইলে অর্ডার করলে আমরা দিতে পারবো, দেওয়া যাবে। আচ্ছা একবারে ছোটটাও, এটাই বাসার জন্য স্ট্যান্ডার্ড 146 লিটার। এবং এটা ভিতরে লাইট আছে, কিন্তু ডিপেটা লাইট পাবেন। আগের মডেলের ডিপে লাইট ছিল, এটা ডিপে লাইট আছে, লাইট আছে। এবং ভেতরের যেটা অ্যালুমিনিয়াম ফয়েল, বডিটা অ্যালুমিনিয়াম ফয়েল হবে। এটার ক্ষেত্রে অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড। আচ্ছা অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড তো থাকছে। হ্যাঁ 12 বছরের গ্যারান্টি। কম্প্রেসরের 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ কম্প্রেসর 12 বছর রিপ্লেসমেন্ট, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর। এটা তো কি 20% ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা? এটা তো আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটার এমআরপি প্রাইস কত ভাই? এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার 22,820 টাকা। 22,820 টাকা, 22,850 টাকা, সরি। এটার প্রাইস হচ্ছে 22,850 টাকা। আচ্ছা এটার এমআরপি প্রাইস হচ্ছে 22,850, মানে কোম্পানি প্রাইস 22,850 টাকা। 20% ডিসকাউন্ট, এটার দাম চলে আসবে 18,280 টাকা। 18,280 টাকা, মানে 20% ডিসকাউন্ট দেওয়ার পরে 18,280 টাকা। এটা লিটার কিন্তু 146 লিটার। 146 লিটার। লিটার কনফিগারেশনগুলো এখানে লেখা থাকে সবগুলো। আচ্ছা এখানে কিন্তু আপনারা দেখছেন 146 লিটার গ্রস ভলিউম, নেট ভলিউমও 146 লিটার। আচ্ছা এটা হচ্ছে মিডিয়াম সাইজটা আমরা দেখালাম, এটার এক সাইজ ছোট আছে, ওটা হচ্ছে 100 কত লিটার বলেছেন? 105 লিটার। আচ্ছা ওকে, তো আমরা তারপরে যদি ওইটারই বড় ভাই আছে এদিকে, ওইটার বড় হচ্ছে এটা 205 লিটার। 205 লিটার। এই 205 লিটার গুলো প্রতিটা এখানে লেখা থাকবে, ক্লিয়ার এখানে লেখা থাকবে। এটাও কিন্তু দেখেন 205 লিটার নেট ভলিউম, গ্রস ভলিউম 205 লিটার। এটাও আপনারা দেখছেন। এগুলোর ভিতরে কি একটাই কালার না আরো কালার আছে? কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, মানে এক্সট্রা কোনো বড় স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন পড়ে না এটা। আচ্ছা আচ্ছা, মানে ওয়ালটনের এই যে ডিপ ফ্রিজ গুলো আছে এগুলোতে এক্সট্রা করে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা আচ্ছা ওকে। এবং এই যে এটাও খুললাম, এটার ভিতরেও ডিপ এলইডি লাইট পাচ্ছেন। আচ্ছা, আর ভিতরে অ্যালুমিনিয়াম ফয়েল হতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং কুলিংটা অনেক ভালো থাকবে। আচ্ছা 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 ওকে। আর এখানে আপনার ভেজিটেবল চেম্বার আলাদা একটা থাকে, আলাদা একটা চেম্বার যদি কেউ রাখতে চায় এইভাবে রাখতে পারবেন। আর এক্সট্রা একটা ট্রেও দেয়া আছে। আচ্ছা এটার কোম্পানি প্রাইস কত দিচ্ছেন আপনারা? এটার কোম্পানি প্রাইস হচ্ছে 26,900 টাকা। 26,900 টাকার উপরে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 21,520 টাকা। 21,500 টাকা রাখবো আর কি। 500 টাকা, মানে 21,520 টাকা আসে 21,500 টাকায়। আর এটার ভিতরে কি আর কোনো কালার আছে? এটার ভিতরে এরকম কালারও দিতে পারবো, মানে ইয়েলো কালারটা, ইয়েলো কালার আর ব্লু কালার, দুইটা কালার হবে, দুটো কালারই হবে ডিপ ফ্রিজে। আচ্ছা এটার বড় যে একবারে যে বড়টা আছে, এটার বড়টা হচ্ছে 255 লিটার, 255 লিটার এটা। আচ্ছা 255 লিটার। আমরা এটাও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এটাও গ্লাস ডোরের ভিতরে, এটা ডোরে একটা ক্রোম করা আছে, এখানে একটা ক্রোম কালার করা আছে, খুবই সুন্দর করা আছে, খুবই চমৎকার। এটাও আপনারা দেখতে পারেন। সেক্ষেত্রে ভেতরের দেখেন, আমরা ডিজাইনটা দেখাচ্ছি, এটা যথেষ্ট বড়, কিন্তু এটা মোটামুটি মানে আমার মতন একজন লোক যদি চাই যে ভিতরে ঢুকে বসবো, আমি ইজিলি এটার ভিতরে ঢুকে বসতে পারবো। এত বড় একটা ফ্রিজ, 255 লিটার। আচ্ছা 255 লিটার। এটারও এলইডি লাইট আছে এখানে, সবগুলোরই লাইটিং থাকবে। আচ্ছা আচ্ছা এটাও দেখেন কত সুন্দর দেখতে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 12 বছরের কম্প্রেসার সেটআপ সবকিছু। এবং এটা তো স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা স্টেবিলাইজার লাগবে না, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার লেখা আছে এখানে। কোম্পানি থেকে বলে দিয়েছে আপনাকে এক্সট্রা স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন নাই। আচ্ছা এটার কোম্পানি প্রাইসটা কত রাখছেন ভাই? এটার কোম্পানি প্রাইসটা আর ডিসকাউন্ট প্রাইসটা? এটার কোম্পানি প্রাইসটা আছে 29,950 টাকা, মানে 30,000 টাকা। 29,950 টাকার উপরে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। 29,950 20%, এটাতে আমরা মানে 6,000 টাকা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট বাদ দিলে আসবে 23,960 টাকা। 23,960 টাকায় 255 লিটারের বিশাল ফ্রিজ। আচ্ছা তো কালারটা কিন্তু খুব সুন্দর, মানে সেক্ষেত্রে ডিপ ফ্রিজের ভেতরে কালার হবে দুইটা, একটা হচ্ছে ইয়েলো কালার, এরকম খুবই চমৎকার ইয়েলো, আর একটা ব্লু কালার, দুটোই গ্লাস ডোরের ভেতরে হবে, খুবই চমৎকার। সেক্ষেত্রে নেওয়ার প্রসেসটা একটু বলে দিবেন, কেউ যদি স্ট্যান্ড ফ্রিজ নিতে চায় বা ডিপ ফ্রিজ নিতে চায়, ঢাকার বাইরে কিভাবে? ঢাকার ভিতরে আমরা আমাদের নিজস্ব ড্রাইভার আছে, ওরা দিয়ে আসবে। ডেলিভারি ম্যান আমাদের নিজস্ব আছে, ঢাকার ভিতরে আমরা নিজেরাই দিয়ে আসি। আর ঢাকার বাইরে আমরা সুন্দরবন কুরিয়ার এসে পরিবহনের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কারণ হচ্ছে অনেকেই এর আগেও নিয়েছেন, কারণ এত ডিসকাউন্ট কিন্তু কোনো শোরুমে দেয় না, ওয়ালটনের কোনো শোরুমে আপনারা পাবেন না। তো সেক্ষেত্রে ঢাকা সহ সারা বাংলাদেশে নির্দ্বিধায় আপনারা চাইলে আর এটা নিতে পারবেন। আচ্ছা এটার বড় আরেকটা সাইজ আমাদের কাছে আছে, 300 লিটার, 55 এর উপরে যেটা 300 লিটার। 300 লিটারটা হচ্ছে এরকমই ক্রোম করা থাকে সেম। এখানে রাখার স্পেসের কারণে আমি রাখতে পারি নাই।
ওটা দুইটা পার্ট হয়, এটা একটা পার্ট আলাদা ভাবে উঠবে আর একটা পার্ট এই পাশ থেকে আলাদা উঠবে, এরকম ক্রোম করা সেম। আচ্ছা আচ্ছা, মানে ওটা সাইজ এটা আরো বড়, পাশে আরেকটু বড়, এরকম আরেকটু বড় হবে। 300 লিটারের উপরে থাকবে দুটো দরজা, আলাদা আলাদা ভাবে আলাদা দুটো দরজা থাকবে। ওইটাও আপনারা 20% ডিসকাউন্ট দিচ্ছেন। 20% ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আচ্ছা, কেউ যদি আপনাদের দেখা যাচ্ছে আসতে চায়, অনেকেই চিনে না যে ভাই কিভাবে আসবো, তো ইজি লোকেশনটা? আমাদের খুব ইজি লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল আগে আসবেন, ওইটা সবাই মোটামুটি চিনে। আবুল হোটেলটা সবাই, আবুল হোটেল বাস স্টপেজটাও আবুল হোটেলে সবাই বলে আর কি। আবুল হোটেল আসলে একটা লাল রঙের ব্রিজ দেখা যায়, ব্রিজের ঠিক পিলার নিচে আমাদের শোরুমটা, রায়হান ইলেকট্রনিক্স নামে। আমার নামই রায়হান, রায়হান বা ইলেকট্রোকুইন নামে আগে ছিল, এখন রায়হান ইলেকট্রনিক্স। ব্রিজের নিচে আমাদের দোকানটা। আচ্ছা আচ্ছা, তো সাপ্তাহিক বন্ধ হচ্ছে ভাই আপনাদের কি বার? আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার। রবিবার ছাড়া প্রতিদিনের রবিবার ছাড়া সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত প্রতিদিন খোলা। 10টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। যারা আসতে পারছেন না আপনারা কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর স্পেশালি আমরা আরো দুটো ফ্রিজ এখানে দেখিয়ে দিব। এখানে একটা ইনভার্টার টেকনোলজিতে নন ফ্রস্ট ফ্রিজ, এটাতে বডিতে কোনো আইস হবে না। আচ্ছা আচ্ছা, মানে বডিতে কোনো আইস হবে না? হ্যাঁ, এটাতে বডিতে একেবারেই আইস হবে না, বডিতে টোটাল বডি কোনো আইস হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপের চেম্বার, আইসক্রিম ট্রে, মানে বিশেষ করে যারা নন ফ্রস্ট চায়, নন ফ্রস্ট যারা চায় তারা এটা নিতে পারবে। নন ফ্রস্ট, আচ্ছা আচ্ছা, ওকে, নন ফ্রস্ট এটা উপরে ডিপ আর এটা হচ্ছে নিচে নরমাল। একটু আটকাবেন, বাইরের ডিজাইনটা আমরা চিল রুমটাও আলাদা ভাবে আছে, দই মিষ্টি রাখার জন্য আলাদা ভাবে রাখা আছে। এটা কি চিল রুম? চিল রুম, আচ্ছা আচ্ছা, চিল রুম আছে, খুবই চমৎকার। দেখেন এটার বাইরের লুকিংটা যদি আমরা দেখাই, অনেকে দেখা যাচ্ছে এই ধরনের গ্লাস ডোর পছন্দ করে না ফুল টুলের ভিতরে, তাদের জন্য স্ট্যান্ডার্ড এটা কিন্তু ফুল কালোর ভিতর হবে, কালো গ্লাস ডোর। এটা কত লিটারের হবে? এটা হচ্ছে 328 লিটার, কি নেট ভলিউম 328 লিটার। 328 লিটারের ইনভার্টার টেকনোলজি যারা চাচ্ছেন তারা ইনভার্টার টেকনোলজির এটা দেখতে পারেন, খুবই চমৎকার। এটা কোম্পানির প্রাইস হচ্ছে 46,900 টাকা। আচ্ছা, 46,900 টাকার উপরে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্ট দিয়ে আমাদের 37,500 টাকা আসে। 37,500 টাকায় আপনারা পাবেন। এটার অ্যাক্সেস বড়, আবার নতুন এটা আরেকটা মডেল আসছে 5v5, এটাও ইনভার্টার টেকনোলজি। এটাও ইনভার্টার টেকনোলজি, এটা খুবই সুন্দর দেখতে। এটা দেখেন গ্লোজি, খুবই কিন্তু গ্লোজি, এটা কিন্তু খুবই চমৎকার। এটাও আপনারা দেখতে পারেন, এটাও গ্লাস ডোরে। হ্যাঁ, গ্লাস ডোর না, এটা হলো অ্যালুমিনিয়াম ডোর। অ্যালুমিনিয়াম ডোর, আচ্ছা ওকে। এটা খুবই সুন্দর দেখতে, গ্লাস ডোরের মতই মনে আসলে, এটা গ্লাস ডোর না। আচ্ছা আচ্ছা, ওকে। এটা ডিপটা অনেক বড়, ডিপটা প্রায় ডাবল ডোরের যে সাইজের যে ডিপটা থাকে না, আচ্ছা, ডাবল ডোরের ডিপে যে স্পেসটা থাকে প্রায় এটা সমান, এটা অনেক বড় ডিপ। আচ্ছা, এটা কত লিটার হবে ভাইয়া? এটা লিটারও যথেষ্ট বড়। আচ্ছা, এটা হচ্ছে 555 লিটার আর কি, 555 ভলিউম, নেট ভলিউম হচ্ছে 486। আচ্ছা আচ্ছা, আপনি ডাবল ডোর দেখেন 563 লিটার, এটা হচ্ছে 555। ডাবল ডোর চেয়ে কিন্তু ছোট না কোনো অংশে, একবারে ডাবল ডোরের কাছাকাছি। অনেকে ডাবল ডোর নেয়, আবার ডাবল ডোরের এইখানে স্পেসটা একটু অনেক কম থাকে, দেখে অনেকে বড় পাতিল এগুলো রাখতে পারে না, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন। বড় পাতিল, এটা বড় পাতিল টাতিল সহ একসাথে রাখতে পারে, এটা প্রচুর জায়গা। যে আমি দাঁড়াই দেখেন ভিতরে কতটুকু স্পেস, অনেক স্পেস, অনেক স্পেস, প্রচুর জায়গা এটার ভিতরে। এটা বলছিলেন হচ্ছে কত লিটারের, সেক্ষেত্রে আমরা আবার একটু বলে দিব। এটা 555 লিটার, 555 লিটারের বিশাল ফ্রিজ। সেক্ষেত্রে এটার কোম্পানির প্রাইস কত আপনারা দিচ্ছেন? কত এটার কোম্পানির প্রাইস হচ্ছে 53,200 টাকা। 53,200 আমাদের এখানে 20% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, 20% ডিসকাউন্ট দিয়ে আমরা একটু প্রাইসটা বলে দিব, আপনারা এটাও কিন্তু দেখতে পারেন। 42,500 টাকা দাম আসবে। 42,500 টাকা, মানে প্রায় 11,000 টাকার মতো ডিসকাউন্ট কিন্তু আপনারা পাচ্ছেন। তো এটার পাশাপাশি আর যেটা আমরা আগে দেখিয়েছিলাম ওইটাও আমরা একটু দেখিয়ে দিব আবার। এটার পাশাপাশি কমের ভেতরে যেটা আছে, এটা ফুল ব্ল্যাক ডোরের ভেতরে কিন্তু আপনারা এটাও দেখতে পারেন, এটাও আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আর ওয়ালটনের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে তো আসলে বলা, ওয়ালটনের ওয়ারেন্টি গ্যারান্টি তো আসলে বলার কিছু নেই, সবগুলো সেম। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, স্পেয়ার পার্টস 4 বছর পাচ্ছেন, আফটার সেল সার্ভিস 5 বছর পাচ্ছেন। আর অনেকে চিন্তা করে ভাই আমি ফ্রিজ নিলে কি আবার আপনার দোকানে আসতে হবে? ঠিক না, আমার দোকানে আসতে হবে না, কাস্টমার কেয়ারে ফোন দিলে কাস্টমার কোম্পানি থেকে সরাসরি লোক বাসায় পাঠাবে, আপনি ওখান থেকে সার্ভিস নিতে পারবেন। বাংলাদেশের তো মনে হয় 64টা, বাংলাদেশের 64 জেলাতে মোটামুটি সব জায়গাতে ওয়ালটন সার্ভিস পয়েন্ট আছে, সরাসরি সার্ভিস পয়েন্ট থেকে আপনাকে সার্ভিস দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে নিঃসন্দেহে চলে আসতে পারেন। জি, আর যদি আমাদের থেকে কেউ সার্ভিস নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে সার্ভিস প্রোভাইড আমরাও করব, আমাদেরকে যদি নক করেন আমরা লোক পাঠিয়ে দিব, কাস্টমার কেয়ারের মাধ্যমে আমরা লোক কোম্পানি লোক আমরাই পাঠিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনি নিতে পারেন, চলে আসতে পারেন। এটা হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স, ইলেকট্রোকুইন, ঢাকার মালিবাগ আবুল হোটেলের ঠিক উল্টা পাশেই। এসে দেখে শুনে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।